অন্তরাল। চাঁদহীন আকাশের সব যাত্রায় ভেসে আসে শুধু কালো নদীর কবর গন্ধ। দূরের চর থেকে ছিঁড়ে পড়া একাকী শালিকের করুণ হাহাকার, আর শুকনো ধানের ক্ষেতের হাড় ভাঙা নীরবতার ওপর ঝরে পড়ে অদৃশ্য রাত্রির মৃত্যু স্রোত। সেই গহ্বর অন্ধকারে আমি খুঁজি তোমার ছায়ার ক্ষত চিহ্ন, যেন ভাঙা বাঁশঝাড়ের অন্তরালে এক মুহূর্তের জন্য কাঁপতে থাকা জোনাকির রক্তাক্ত অশ্রুবিন্দু, যা নিমেষেই শেষ হয় ঝরা পাতার অন্তহীন ক্রন্দন সাঁই সাঁই শব্দে। সৌন্দর্য এখানে কেবল মৃত সময়ের পাথর চাপা নিস্তব্ধতা। প্রাচীন অসত্য তলে নির্বাক বসে থাকা ভগ্ন শিলালিপি, যেখানে মৃত্যুও ভয় পায় দাঁড়াতে, তবুও জীবন ছুটে যায় অস্থির ঝড়ে, যেন খরার জ্বালায় দগ্ধ মাঠে হঠাৎ নেমে আসা অশ্রুবৃষ্টি, যা মাটি ভিজিয়ে তোলে না, শুধু গভীরতর করে শুকিয়ে দেয়। সব শব্দ মুখে আসে না, সব স্পর্শ ধ্বংস হলেও শেষ হয় না। নিসঙ্গ বটপাতার কালো ফাঁকে লুকিয়ে থাকে শিউলি ঝরা ক্ষয়িষ্ণু গাছ, যা কেউ জানে না, শুধু শূন্যতা তার বুকের ভেতর জমা রাখে। সেই দিন নিস্তব্ধ পথের ধুলোয় হেঁটেছিলাম তোমার হিমশীতল হাত আগড়ে। আশ্বিনের আকাশে দূর নক্ষত্রেরা আমার শিরায় নেমে এসেছিল রক্তমাখা বিষণ্ণতার মতো। হঠাৎ মেঘলা রাতের মৃত শিরায় ঝলসে উঠেছিল তোমার হাসি, যেন বিদ্যুতের ক্ষণিক দীপ্তি অতল নদীর তলায় ভেঙে গিয়ে অমর অন্ধকারকে আরো গভীর করে। তারপর তুমি মিলিয়ে গেলে, তবু তোমার অদৃশ্য আলো এখনো কাঁপে শূন্যতার অন্তঃস্থলে, যেন অন্তহীন বিষণ্ণতার গর্ভে লুকানো একাকী প্রদীপ, যা নিভতে জানে না, শুধু জ্বলে অন্ধকারের জন্য।